আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দরভাবে মাছটি পরিবেশন করছে। নিপুণ কৌশলে সুন্দর ডিজাইন করে মাছটিকে কেটে ফ্রেশ করে নিয়ে সুন্দর করে পিস পিস করে দিল অক্টোপাসের মতো। এবার সুন্দর করে গোল গোল করে মাছটাকে ডেকোরেট করে পরিবেশন করে দিচ্ছে। উপরে যত রকম ডেকোরেট করা যায় মশলা দিয়ে, সস দিয়ে একটা সুন্দর ডেকোরেট করে দিচ্ছে।